আমরা জানি সিঙ্গেল ফেজ মোটর সিলিং ফ্যানে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এই ক্যাপাসিটরের ক্যাপাসিট্যান্সের উপর ডিপেন্ড করে সিলিং ফ্যান ও ইন্ডাকশন মোটরের স্পিড ডিপেন্ড করে। যদি ক্যাপাসিটরের ক্যাপাসিট্যান্স কমে যায় তাহলে মোটর ও সিলিং ফ্যানের স্পিড কমে যায়। সেক্ষেত্রে সিলিং ফ্যানের ক্যাপাসিটর চেঞ্জ করতে হয়, ইন্ডাকশন মোটরেরও ক্যাপাসিটর চেঞ্জ করতে হয়। আজকের ভিডিওতে আমরা দেখব সিলিং ফ্যানের সাথে ক্যাপাসিটর কীভাবে সংযোগ করা থাকে। সিলিং ফ্যানে দুটি কয়েল থাকে, স্টার্টিং কয়েল ও রানিং কয়েল। স্টার্টিং কয়েলের সাথে ক্যাপাসিটর সিরিজে সংযোগ করতে হয়। পাশের চিত্রে একটি সিলিং ফ্যানের সম্পূর্ণ কানেকশন ডায়াগ্রাম দেখানো হয়েছে, যেখানে লাইন সরাসরি রানিং কয়েলের সাথে সংযুক্ত আছে আর আরেকটি ক্যাপাসিটরের সাহায্যে সিরিজ হয়ে স্টার্টিং কয়েলের সাথে সংযুক্ত আছে। অপরদিকে কয়েলের শেষ মাথার প্রান্ত দুটি একসাথে সংযুক্ত হয়ে নিউট্রালে সংযোগ করা হয়েছে। এভাবেই সিলিং ফ্যানে ক্যাপাসিটর সংযোগ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, একটু কমপ্লিট ফিটিং করা ফ্যানের স্টার্টিং কয়েল ও রানিং কয়েল কীভাবে আইডেন্টিফাই করব? সহজ একটি উপায় হচ্ছে মাল্টিমিটার ব্যবহার করে। মাল্টিমিটারের সাহায্যে ওহমস মেপে স্টার্টিং কয়েল ও রানিং কয়েল আইডেন্টিফাই করা হয়। স্টার্টিং কয়েলের আকার ছোট হয় এর ওহমসের মান রানিং কয়েলের ওহমসের মানের তুলনায় কম হয়। এভাবে স্টার্টিং কয়েল ও রানিং কয়েল আইডেন্টিফাই করা যায়। মাল্টিমিটার না থাকলে আরেকটি পদ্ধতি হচ্ছে সিরিজ লাইনের সাহায্যে চেক করা। যেহেতু স্টার্টিং কয়েল ছোট, সিরিজ লাইনের সাহায্যে এই কয়েল চেক করতে হলে এর লাইটের আলো বেশি হবে আর রানিং কয়েলে আলো কম হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।